হ্যালো বন্ধুরা, আমি বার্থডেতে কি কি গিফট পেলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে এটা হলো একটা, চলো খুলে দেখি কি আছে। তো এটাকে আমি টিকটক স্টাইলে খুলে নিলাম। তার নাম ট্রাইপড। গিফটটা কে দিয়েছে লং ভিডিওতে শেয়ার করব। চলো আরো গিফটগুলো খুলে দেখে নি। 1 মিনিট দাঁড়াও, নিয়ে আসছি। এই দেখো চলে এসছে আমার কাছে প্রত্যেকটা গিফট। এবার চলো খুলে নি। তো সবগুলো খোলা হয়ে গেছে। এবার আমি তোমাদের জামাগুলো পরে দেখাবো। তো গিফটে আমি 3টে ড্রেস পেয়েছি। প্রথমে যে ড্রেসটা পরে ভিডিও করছিলাম সেটা, আর এই হোয়াইট গ্রাউন্ডটা, আর এই 2 পিসটা। তোমরা বলো এই 3টে জামা কেমন হয়েছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে 3টে ড্রেসই। চলো তোমরা দেখো আমি কতগুলো চকলেট পেয়েছি। এই দেখো এতগুলো ডেরি মিল্ক, একটা বড় ডেরি মিল্ক, একটা মিল্কি বার, কিটক্যাট, আরো অনেক রকম চকলেট পেয়েছি। চকলেট খাওয়া হয়ে গেছে তাই এখানে নেই। যে গিফটগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না সেগুলো আমি লং ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। কোন গিফটটা কে দিয়েছে সেটাও তোমাদেরকে বলবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আজ তবে আসি, টাটা।